হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোবাইল রিংটোন এখন কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি রিংটোন তৈরি করতে পারবেন, তাও আবার নিজের নামে। হ্যাঁ বন্ধু, আপনারা রিংটোন তৈরি করবেন, আপনার নিজের নামে রিংটোন কিন্তু বাজবে। চলুন কথা না বাড়িয়ে আপনাদের দেখাই যে কিভাবে আপনি আপনার রিংটোন নিজের নামে বাজাতে পারবেন। তো ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে নিজের নামে রিংটোন মেক করতে হয়। এজন্য আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে সার্চ করব FDMR স্পেস পার্টি PARTY। আপনারা স্ক্রিনে লেখাটা খেয়াল করতে পাচ্ছেন। এই লেখাটা সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে নেম রিংটোন মেকার, এটাতে ক্লিক করে দিব। হ্যাঁ, এটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তারপরে আমরা যেহেতু নিজের নামে রিংটোনটা মেক করব, এজন্য এখানে এই যে নেম রিংটোন মেকার এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমাদের রিংটোনের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। এজন্য এই যে ইওর ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করে আমি অবশ্যই বাংলা সিলেক্ট করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। আপনারা যদি ইংলিশে রিংটোন বানাতে চান তাহলে ইংলিশে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। এখন এই যে এটা যে অপশনটা আছে, আপনারা কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে আপনাদের নেমের সাথে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বাজবে সেই মিউজিকটা আপনারা কিন্তু ইচ্ছামতো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এগুলো রিংটোন দেওয়া আছে। তারপর যদি আপনার নিজের কোনো পছন্দ থাকে তাহলে যে শো মোরে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু নিতে পারবেন। অনেকগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। তারপর যদি আপনাদের কোনো পছন্দের ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে তাহলে আপনারা কিন্তু এই যে সার্চ বারে সার্চ করে কিন্তু মিউজিকটা অ্যাড করে নিতে পারবেন। এগুলো মিউজিক কিন্তু এখানে থেকে প্লে করে শুনে নিতে পারবেন। এখান থেকে যদি কোনো মিউজিক পছন্দ হয় তাহলে এই যে প্লাস আইকনে ক্লিক করলেই মিউজিক অ্যাড হয়ে যাবে। সো আমি এখান থেকে আমার গুগল মিউজিকটা আমি অ্যাড করে নিলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিক গুগলটা নিলাম। তারপরে এখন এই যে এখানে এখানে হচ্ছে ইওর নেম, আপনি কার নামে রিংটোনটা বাজাতে চাচ্ছেন, মানে আপনি কার নামে রিংটোনটা বাজাতে চাচ্ছেন, সরি আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করছিলাম না। কার নামে আপনি রিংটোনটা বাজাতে চাচ্ছেন তার নামটা এখানে লিখে দিবেন। আমি নামটা লিখে দেই। আমি কিন্তু আমার নামটা লিখে দিলাম। তারপরে এখানে কিন্তু আপনাকে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ মানে ফোনটা আপনাকে রিংটোনটা বাজার সময় আপনার রিংটোনটাতে কি বলবে দেখুন। কেউ আপনাকে ফোন করেছে, এটা বলার পর আপনার নামটা বলবে এরকম কিন্তু। তারপরে তোমার একটা ফোন আছে এরকম কিছু ল্যাঙ্গুয়েজটা বলবে, তারপরে আপনার নামটা বলবে। কিন্তু এগুলো যদি পছন্দ না হয় তাহলে কিন্তু এখান থেকে নিজস্ব কোনো বার্তা যুক্ত করে নিতে পারবেন। আমি এখান থেকে আপনারা কিন্তু এখান থেকে নিজস্ব বার্তা যুক্ত করে নিতে পারবেন। এখানে ক্লিক করলে নিজস্ব কোনো কথা আপনারা নিজের মতো করে লিখে দিতে পারবেন। আমি এখান থেকে একটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আমার কিন্তু মোটামুটি কাজটা শেষ। আমি কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেছি, এখানে নামটা লিখেছি, এখানে গুগল মিউজিক সিলেক্ট করেছি, তারপরে আপনার ফোন বেজে উঠেছে এটাও সিলেক্ট করেছি। এখন এই যে পাশে যে ক্রিয়েট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট নামে অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু রিংটোনটা মেক হয়ে যাবে। আমি এই ক্রিয়েট নামে অপশনটাতে ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড হচ্ছে আমার রিংটোনটা, কিন্তু মেক হচ্ছে। হ্যাঁ দেখুন আমার রিংটোনটা কিন্তু অলরেডি অলরেডি কিন্তু মেক হয়ে গিয়েছে। আমি কিন্তু চাইলে এখান থেকে কিন্তু রিংটোনটা এখন শুনে নিতে পারবো। সো আমি একটু আপনাদের শুনিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য আমি অল্প একটু শুনিয়ে দিচ্ছি। কিন্তু আপনি চাইলেই এই রিংটোনটা কিন্তু আপনার ফোনে সেট করতে পারবেন। এখন আমি আপনাদের ডাউনলোড করাটা শিখে দিই। ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে। ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু দেখুন আমার ডাউনলোড ফাইল অলরেডি কিন্তু আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এই ওপেনে ক্লিক করে
দেখুন আমার কিন্তু ফাইলটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। সো এখান থেকে আপনি কিন্তু আপনার যে কোনো জায়গায় রিংটোনটা কিন্তু সেট করতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।